আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ওয়ালটনের একটি টপ লোডিং ওয়াশিং মেশিন আপডেট ভার্সন WWM-TQP150 অর্থাৎ 15 কেজির একটি ওয়াশিং মেশিন। এটাই হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটি কীভাবে সহজ পদ্ধতিতে চালাবেন সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। ফার্স্ট টাইম ওয়াশিং মেশিনের ভেতরে কাপড় দিবেন, এখানে কাপড় বাছাই করবেন। কাপড়ের ভেতরে 1 টাকা 2 টাকার কোনো কয়েন থাকলে অবশ্যই সরাই ফেলবেন। আর কাপড়ে যদি কোনো মেটাল থাকে, যেমন ছোট ছোট পিন থাকে, সেফটি পিন থাকে, অনেক কাপড়ে থাকলে সেগুলো কাপড় থেকে সরাই ফেলবেন। কারণ আপনারা যদি কাপড় যদি না থেকে যদি ওগুলো যদি না সরান, তাহলে এই যে সার্কেলটা দেখতে পাচ্ছেন, এদিকে যে ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্রের ভেতর দিয়ে ওই পয়সা বা সেফটি পিন এগুলো ঢুকে পড়ে। পরবর্তীতে মেশিন থেকে পানি বের হয় না, এটা ব্লক হয়ে যায়। পানি বের হওয়ার যে রাস্তাটা আছে সেটা ব্লক হয়ে যায়। অবশ্যই স্টারে কাপড় থেকে সরাই ফেলবেন। তারপর ভিতরে কাপড় দিবেন। কাপড়টা দেখেন, আমাদের এখানে ফার্স্ট টাইম কাপড় দিয়েছি। কাপড় অবশ্যই এগুলো আমার বাছাই করা আছে। তারপর ডিটারজেন্ট পাউডার দেব। এটা হচ্ছে ডিটারজেন্ট বক্স। আমরা লিকুইড জাতীয় যেটা আছে চাইলে সরাসরি কাপড়ও দিতে পারি বা সরাসরি বক্সেও আমরা দিতে পারি। বক্সে দিলে এটা পানির সাথে নামবে, কাপড়ও দিলে এটা সরাসরি পড়বে। আমরা আপাতত বক্সে দিচ্ছি। যেটুকু দরকার হবে এটুকু দেবো, এর বেশি দেবো না। আচ্ছা, তাহলে আমরা ডিটারজেন্ট পাউডার দিলাম এবং কাপড় দেওয়া শেষ। এবার আমাদের লাগবে পানি। পানি নেওয়ার শর্ত হচ্ছে পানির লাইনটা চালু থাকতে হবে। ওখানে আমাদের পানির লাইন চালু করা আছে, এটা এরকম চালু থাকবে। চালু করে দেন, ওটা অফ আছে। তাহলে আমাদের পানির লাইনটা চালু করা হয়ে গেছে। আর এসি কর্ডটা মাল্টিপ্লাগে লাগানো আছে, বোর্ডে লাগানো আছে। এবার আমরা এইখানে কাজ করবো। এই পুরো প্যানেলটাকে বলা হয় অপারেশনাল প্যানেল। আমরা মূলত 2 ধরনের কাজ আমাদের বেশি করতে হয়। কাপড়ের ময়লা বেশি থাকে এবং কাপড়ের ময়লা কম থাকে। কাপড়ের ময়লা বেশি থাকলে কি করব এবং কাপড়ের ময়লা কম থাকলে কি করব, এই দুইটা জিনিস ভালোভাবে বোঝার চেষ্টা করেন। কাপড়ের ময়লা যদি বেশি থাকে, জাস্ট পাওয়ার বাটনে একটা চাপ দিব, এরকম মেশিনটা অন হবে, ডিসপ্লেতে পাওয়ার চলে আসবে। আসার পরে আমরা প্রোগ্রাম বাটন চাপবো না, ওয়াটার সাপ্লাইও চাপবো না। এদিকে 3টা বাটন আছে, ওয়াশ, রিন্স, স্পিন, একটাও চাপবো না। আমরা চলে আসবো পাওয়ারের পরেই ওয়াটার লেভেল যে বাটনটা আছে এই বাটনটাতে। এটা দিয়ে আমরা কাপড় অনুযায়ী পানি সিলেক্ট করবো। আমরা এখন ভিতরে যে কাপড় দিয়েছি এটাতে আমার পানি লাগবে ওয়াটার লেভেল 5 পর্যন্ত লাগবে আমার। এটাকে আমরা চাপবো, ওয়াটার লেভেল যে বাটনটা সেটাকে চাপবো। এভাবে চেপে ওয়াটার লেভেল 5 সিলেক্ট করব। ওয়াটার লেভেল 5 সিলেক্ট করার পরে আমরা যদি স্টার্ট বাটন যদি প্রেস করি, তাহলে এটা 63 মিনিট সময়ের মধ্যে 3 বার পানি নেবে, 3 বার পানি ছেড়ে দেবে, কাপড় কাচবে, পরিষ্কার পানিতে ধুয়ে ফেলবে এবং কাপড় শুকিয়ে ফেলবে। 63 মিনিট সময়টা আস্তে আস্তে নিচের দিকে আসবে, 62, 61, 60, এভাবে এটা 0-তে যাবে। যাওয়ার পরে মেশিন নিজে থেকে বন্ধ হয়ে যাবে। এটা ছিল কাপড়ের ময়লা বেশির ক্ষেত্রে। আবারও বলতেছি, কাপড়ের ময়লা বেশি থাকলে পাওয়ার বাটনে একটা চাপ দিবেন, ডাইরেক্ট চলে আসবেন ওয়াটার লেভেল বাটনে। ওয়াটার লেভেল বাটন চেপে কাপড় অনুযায়ী পানির লেভেলটা সিলেক্ট করবেন, দেন স্টার্ট বাটন প্রেস করবেন। আর কাপড়ের ময়লা যদি কম থাকে তাহলে এই ক্ষেত্রে তো আর 63 মিনিট কাচার দরকার নেই। এটা অনেক সময়, 63 মিনিটটা হচ্ছে ঘড়ির টাইমে প্রায় 1.5-2 ঘন্টার মতো। 1.5-2 ঘন্টায় এই যাত্রা সময় কাপড় কাচার দরকার নেই যদি ময়লা কম থাকে। ওই ক্ষেত্রে যেটা করবেন, ওই ক্ষেত্রে সেম পাওয়ার বাটনে একটা চাপ দিবেন। দেওয়ার পরে দেখেন প্রোগ্রাম যে বাটনটা আছে এই প্রোগ্রাম বাটনে চাপ দিবেন। চাপ দিয়ে দেখেন এখানে কুইক ওয়াশ একটা লেখা আছে, কুইক ওয়াশ। এখানে আছে 39 মিনিট সময়। অর্থাৎ আপনার ময়লা কম থাকলে পাওয়ার বাটনে একটা চাপ দিবেন, প্রোগ্রাম বাটনে একটা চাপ দিবেন। তারপরে আগের মতো ওয়াটার লেভেলটাকে কাপড় অনুযায়ী সিলেক্ট করবেন। এখানে আমার কাপড় বেশি বলে কিন্তু আমি দিচ্ছি ওয়াটার লেভেল 5। কাপড় যদি কম থাকতো তাহলে ওয়াটার লেভেল কম দিতাম, আর আরও বেশি যদি কাপড় থাকতো ওয়াটার লেভেল আরও বেশি বাড়াই দিতাম। এবার যদি আমি স্টার্ট বাটন প্রেস করি, মেশিন এই 39 মিনিট সময়ের মধ্যে 2 বার পানি নেবে, 2 বার পানি ছেড়ে দেবে। এই সময়টা আস্তে আস্তে নিচের দিকে আসবে, মেশিন কাপড় কাচবে, পরিষ্কার পানিতে ধুয়ে ফেলবে এবং কাপড় শুকিয়ে ফেলবে। এটা ছিল ওয়ালটন টপ লোডিং ওয়াশিং মেশিন WWM-TQM150 মডেলের অপারেটিং। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে কীভাবে সহজ পদ্ধতিতে এই মেশিনটি চালানো যায়। সবাই ওয়াশিং মেশিন সম্পর্কিত আর আপডেট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।